মাই চ্যানেল, ওয়েলকাম টু গ্লোবট্রটারস্যাম। আমি সমন্ত আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও করতে, নতুন একটা জায়গায়। তো আজকে আমি যে জায়গাটা এসেছি সেই জায়গাটার ব্যাপারে জানলে তোমরা পুরো অবাক হয়ে যাবে। আমার মতন যারা কলকাতায় থাকো তারা এই জিনিসটা শুনলে সিরিয়াসলি অবাক হতে বাধ্য। তো জায়গাটা হচ্ছে বিরাটি স্টেশন, একদম স্টেশন থেকে বেরিয়ে ফ্লাইওভারের নিচে কাকার বিরিয়ানি। হ্যাঁ, এখানে আমি শুনেছি চিকেন বিরিয়ানির দাম মাত্র 60 টাকা আর চিকেন চাপ মাত্র 30 টাকা। তো আমি আসবো, খেয়েছি, মানে খাবো সরি খাইনি এখনও, আমি গাড়িটা দেখেছি তো তাই খেয়েছিটা বেরিয়ে গেছে। খাবো আর টেস্ট করে দেখবো। তো দোকানটা হচ্ছে এইটা, আমি যাব ভেতরে, কথা বলবো অ্যান্ড বিরিয়ানির অর্ডারটা দিয়ে দেবো। তো আমার সঙ্গে চলে আসো। আমার কাছে এখন চলে এসেছে তো বিরাটির ফেমাস কাকার বিরিয়ানির এই বিখ্যাত বিরিয়ানির প্লেট। তো এই হচ্ছে কোয়ান্টিটিটা, পুরো দেখা যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে হাতের পাহাড় থেকে খুঁড়ে খুঁড়ে আমি আলুটা বেরোলো ফার্স্টে। এই হচ্ছে আলু, দাঁড়াও, এই হচ্ছে আলুটা, মানে এত বড় একটা আলুর পিস। এই হচ্ছে মাংসের পিসটা, তো যথেষ্ট বড় সাইজ এবং প্রচণ্ড গরম। আমাকে পুরো নতুন গাড়ি থেকে বার করে দেওয়া হলো। আর এবার আসি টেস্টে। আমি কিন্তু খুব এক্সাইটেড এটা টেস্ট করার জন্য। টেস্টটা যথেষ্ট ভালো, মানে কলকাতার অর্ধেক বিরিয়ানি দোকানের থেকে বেটার, খুবই ভালো মানে। আর এই বিরিয়ানিটার দাম হচ্ছে 60 রুপিস, তো 60 টাকায় এই সাইজের আলু, এই সাইজের মাংস আর এত সুন্দর টেস্ট, মানে কল্পনারও বাইরে। সিরিয়াসলি খুব সুন্দর লাগে টেস্ট। আর এবার আসবো এই মাংসটাতে। মাংসটা দেখতেই পাচ্ছ, একদম জাস্ট হাতে ধরাই যাচ্ছে না, পুরো ছিঁড়ে বেরিয়ে আসছে, একদম পুরো সলিড মাংস, সেদ্ধও হয়েছে খুব সুন্দর এবং টেস্টি আর জুসি। আর আলুটাও আমি তখন হাতে নিয়ে বুঝতেই পেরেছি যে একদম সেদ্ধ হয়েছে, কোনো অসুবিধা নেই। নুন টুন সব ঠিক আছে, একদম খুব সুপার কোয়ালিটি এবং সুপার টেস্ট। আর এবার আসছি, এটা হচ্ছে চিকেন চাপ। দেখতেই পাচ্ছ যে মাংসের সাইজটা দেখতেই পাচ্ছ তোমরা, গ্রেভিটাও দেখতে পাচ্ছ, কালারটাও খুব সুন্দর, আশা করি বোঝা যাচ্ছে। আর এই চিকেন চাপটার প্রাইস হচ্ছে 30 রুপিস। তো এই হচ্ছে মাংসের সাইজ, তার সঙ্গে এতটা গ্রেভি, এত সুন্দর কালার, সেটা 30 রুপিস। জানি মানে আমরা যারা কলকাতা থেকে থাকি বা কলকাতায়, আমি যতদূর জানি মিনিমাম 70 রুপিস, তার নিচে কোথাও বিরিয়ানি পাওয়া যাবে না, কিন্তু এটা কিন্তু 60 রুপিস। আর চিকেন চাপটা একটু টেস্ট করে দেখি। মাংসটা একটু শক্ত হয়েছে, বাট এটা একদম দুর্দান্ত। বলো। চিকেন বিরিয়ানি আছে 60 টাকা, রাইস চিলি চিকেন 50 টাকা, চিকেন চাপ 1 পিস 30 টাকা।
আপাতত এখন এটা আছে, মটনটা কিছুদিন বন্ধ আছে, কিছুদিন পর থেকে চালু করা হবে। আচ্ছা, তোমাদের জন্য তো প্রথমত অনেকটাই উপরে ওঠা, তার কারণ হলো হচ্ছে বিজনেসটা তোমরা ছিলে বলেই কাকা এতটা উপরের দিকে উঠতে পেরেছে। হ্যাঁ, এতটা বিজনেসটা ইয়ে হয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে কাকার বাবা, মানে আমার দাদু, কাকা আমার বাবা হয়, তো কাকার বাবা আমার দাদু দুদিন আগে ইয়েতে হাওড়া সার্কিটে অসুস্থ হয়ে পড়েছিলেন, মাথা ফেটে গেছিলেন না, তো একজন ওনাকে রিসিভ করেছিলেন। তো ওনার কাছে কোনো কন্ট্যাক্ট নাম্বার ছিলেন না, মানে বাড়ির কোনো কন্ট্যাক্ট নাম্বার ছিল না। তো কোথা থেকে নাম্বারটা পেয়েছে হলো হচ্ছে ইউটিউব থেকে কাকার বিরিয়ানি বলে সার্চ করেছে, দেন নাম্বারটা পেয়েছে। তো তার জন্য তো তোমাদেরকে থ্যাংক ইউ, কারণ তোমরা ছিলে বলে নাম্বারটা পেয়েছে। তো দেন আমাদেরকে কল করেছে, আমরা রিসিভ করতে পেরেছি। তাই জন্য এই বসে বসে আমার মনে পড়লো এই কথাটা, না বললে তোমরা রয়েছে বলে আমি বলতে পারলাম সামনে বলে আমার নিজেরই ভালো লাগলো যে এই জিনিসটা, না হলে আমার দাদুকে আমি রিসিভ করতে পারতাম না, আসতে পারতো, কিন্তু মানুষটা মাথাটা এতটা ফেটে গেছে, রক্ত পড়ছে, আমাদেরকে জানাতে পারতো না, এসে কোথায় খুঁজতো। হ্যাঁ, শুধুমাত্র মানে ও দাদু ওনাকে বললো যে তুমি একটা কাজ করো, ইউটিউবে সার্চ করো, আমার ছেলের নাম্বারটা ওখানে পাবে। তো সার্চ করে ও নাম্বারটা পেয়েছে, দেন তারপরে বাবাকে ফোন করেছে, তারপরে বাবাকে ফোন করার পর এই পর্যন্ত বিরাটি পর্যন্ত দাদুকে দিয়ে গেছে, তারপরে আমরা হসপিটালে নিয়ে গেছি ওনাকে। কালকে হয়েছে ঘটনা, তাই জন্য এই বসে বসে মনে পড়লো ঘটনাটা, তাই জন্য বললাম তোমাদেরকে তার জন্য অনেক থ্যাংক ইউ। এসেছো এই কাকার বিরিয়ানি ভিডিও করে গেছো, সবাইকে থ্যাংক ইউ। এই ঘটনাটা তাদের সবার জন্য, তারা সবাই ভিডিও করে গেছিলে বলে আজকে এই ঘটনাটা হতে পেরেছে। তো এটা শুনে আমারও সত্যি খুব আমি এতটা ভালো করে বলতে পারলাম না, বাবা থাকলে বোধহয় আরও ভালো করে বলতে পারতো। হ্যাঁ, কিন্তু এটা তো মনের কথা, গুছিয়ে তো বলা যায় না। তোমাদের সবাইকে থ্যাংক ইউ, তোমরা ছিলে বলে কাকার বিরিয়ানি আছে, আর তোমরা সবসময় আমাদের পাশে থাকলে আরও ভালো মতন আমরা উঁচুতে উঠতে পারবো। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে আমাদের কাকার বিরিয়ানির ভ্লগ। তো কাকার দিদি যে কথাটা বললো সেটা শুনে আমার খুব ভালো লাগলো, তোমরা এইভাবে হেল্প করেছো সেটা শুনেও খুব ভালো লাগলো। তো যাই হোক, আর তো ভিডিওটা এই অবধি এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর তোমরা কিন্তু অবভিয়াসলি এইটা টেস্ট করতে আসতেই পারো, কারণ টকিং অফ দ্য টেস্ট অফ দ্য বিরিয়ানি অ্যান্ড অলসো দ্য চিকেন চাপ সত্যি খুব এখনও মুখে লেগে আছে। আমি মুখটু ধোয়া হয়ে গেছে, কিন্তু তা যেন মনে হচ্ছে যে এখনও জিভের ওপরে চিকেন চাপের গ্রেভিটা লেগে রয়েছে। তো এত সুন্দর টেস্ট, এত সুন্দর একটা ডিলিশিয়াস খাবার। তোমরা বেশি দূরে তো না, জাস্ট বিরাটি স্টেশন, একদম স্টেশন থেকে ট্রেন থেকে নামলেই ফ্লাইওভার দেখতে পাবে, ফ্লাইওভার জাস্ট নিচে একদম লাইনের ধারেই একদম কাকার বিরিয়ানির দোকান, একদম বিশাল দোকান, একদম বসে বসে বিরিয়ানি খাবে মাত্র 60 টাকায় চিকেন বিরিয়ানি। মাটন বিরিয়ানিটা এখন বন্ধ আছে, আর চিকেন চাপের দাম কিন্তু অনলি 30 রুপিস। আর এত বড় একটা চিকেন চাপের পিস দিয়েছিল। তো শিয়ালদা থেকে জাস্ট বনগাঁ লাইনে বা বারাসাত লাইনে যে কোনো ট্রেন ধরলেই তোমরা বিরাটি চলে আসতে পারবে, বা বাস রাস্তা আছে, গাড়ি করে আসতে পারো, বাইকে করে আসতে পারো, কাছাকাছি থাকলে হেঁটে রিক্সা করে যাতে ইচ্ছে চলে আসবে, কিন্তু প্লিজ একবার এসে খেয়ে যাবে।